আমরা এখানে অল স্টাফ মিলে নেমন্তন্ন আছে, তাই খেতে এসেছি এখানে। আমাদের ইলেকট্রিক অফিসের স্টাফ এখান থেকে একটা ট্রান্সফার হচ্ছে, সুভাষিস দা, তাই আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে সেখানে। আমি দুদিন আপনাদিকে এপিসোড ছাড়তে পারিনি, আপনাদিকে বলেছিলাম যে আমার মোবাইল ভেঙে গিয়েছিল, তার জন্য এপিসোড ছাড়তে পারিনি। এই দেখেন সেই মোবাইল আমি ঠিক করতে যাব, সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদিকে। এই দেখেন আমার মোবাইলটা ভেঙে গেছে, এই মোবাইলটা ঠিক করতে যাবো গা, কারণ এই মোবাইলটা আমি এডিট করতাম, এই মোবাইলটাই আমার ভেঙে গেছে। এই মোবাইলটা নিয়ে মিস্ত্রি ঘর যাব, কারণ এটা ঠিক না হলে পরে আমার এপিসোড এডিট হবে না। এইটাতে এডিট করতাম, দেখতেই পাচ্ছেন এটা কাজ করে না, ডিসপ্লেটা কাজ করছে না। এই দেখেন মোবাইলের দোকানে এসেছি মোবাইল ঠিক করাতে। মোবাইলটা ডিসপ্লে চলে গেছে বলছে, তাই মোবাইলটা ঠিক করাবো। মোবাইলটা আজকে ঠিক হবে না বলছে, দেখা যাক, আমি দিয়ে যাচ্ছি মোবাইলটা ঠিক করতে। এই দেখেন মোবাইল হাতে পেয়ে গেছি, মোবাইল ঠিক হয়ে গেছে আমার, এবার এডিট করতে পাবো। এটা আমাদের সুভাষিস দা, আমাদের অফিস এক্সিকিউটিভ, এখান থেকে ট্রান্সফার নিচ্ছেন, তাই আমাদের এখানে নেমন্তন্ন আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে এখানে, তাই সবাই এসছি আমরা সকল স্টাফ মিলে। এই যে সবাই খাবার টেবিলে বসে আছে, এগুলো আমাদের সকলেই স্টাফ, দেখতেই পাচ্ছেন। এই দেখেন এইটা আমাদের সুভাষিস দা, এই যে এটা দেখতে পাচ্ছেন সুভাষিস দাকে আমাদের। অনেক দিন ধরে আমাদের কাছে ছিল সুভাষিস দা, আজ এই 30 তারিখে ট্রান্সফার নিয়ে নেবে এখান থেকে। এই যে খাওয়ানোর যে অনুষ্ঠান কর্ম আরম্ভ হয়ে গেছে, এই দেখেন খাওয়ানো চলছে এইদিকে, সকলে এগুলো আমাদের স্টাফ, সকলে মিলেই একটু আনন্দ বেশ ভালোই হলো। এই যে এটা আমাদের পুষ্পেন্দু দা আসছে, এই দেখেন এগুলো আমাদের রিটায়ারমেন্ট। প্রিয় গ্রাহক, আরো ভালো বিদ্যুৎ পরিষেবার সাথে সাথে নিরাপদ বিদ্যুৎ পরিষেবাও আমাদের অঙ্গীকার। রাস্তায় পড়ে থাকা ছেঁড়া তারের স্পর্শে মৃত্যু, অথবা চাষের জমিতে হুকিং করে সেচের ব্যবস্থা করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু, এমন মর্মান্তিক খবর আমাদের সবাইকে ব্যথিত করে। জানেন কি, আপনার এতটুকু অংশগ্রহণ এই ভয়ঙ্কর প্রাণহানি থেকে আমাদের রক্ষা করতে পারে। বিপজ্জনকভাবে ঝুলে থাকা তার, হেলে পড়া বিদ্যুতের খুঁটি অথবা অন্য কোনো অস্বাভাবিকতা নজরে এলেই সঙ্গে সঙ্গে ফটো তুলে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। নম্বরটি হল 89
8900793100। হোয়াটসঅ্যাপ নম্বরটি আবারও বলছি 8900793100। যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেখানে পৌঁছে সম্ভাব্য দুর্ঘটনার কারণ এই চলে এসছি আমি রণদার দোকানে। দেখেন মিষ্টির দোকানে এসছি, এখানে বড়দিনের কেক বিক্রি হচ্ছে। দেখেন দারুণ সুন্দর সুন্দর রণদার দোকানে মিষ্টি পাওয়া যায়। এই দেখেন সুন্দর সুন্দর মিষ্টি কেমন সাজানো আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিষ্টি। বড়দিনের কেক আর মিষ্টি নিয়ে আমি এইখান থেকে বাড়ি যাব। এইখানেই আমার ব্লগ ভিডিও শেষ করব। আমারটা দিয়েছো গুবিদা? গুবিদা আমার মিষ্টিটা দিয়ে দিও। দিয়েছো? কত হলো আমার বিলটা? আমার কত হলো অভিদা? এই যে নেওয়া হয়ে গেছে, এখান থেকে এবার আমি বেরিয়ে পড়বো, বাড়ি রওনা দেবো। এইখানে এই ব্লগ ভিডিও শেষ করলাম। থ্যাংক ইউ।